আজ রবিবার সকাল থেকে আপনাদের সাথে ব্লগটা স্টার্ট করব আর করা হয়ে ওঠেনি, কারণ সেটাই পুরো ভিডিও দেখলে জানতে পারবেন যে আজকের দিনটা বা আজকের রাতটা মানে কিভাবে কাটিয়েছি আমি। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার বন্ধুরা আমার সাথে থাকবেন। এখন বাজে 11:10। আমি এখন ইসুপগুলোর পানি নিয়ে বসেছি, কারণ কেমন একটু অ্যাসিডিটি মনে হচ্ছে। সকালে আলু পরোটা খেয়ে দিয়েছিলাম একটা ঘুম, আর 11টার দিকে উঠে ভাবলাম যে এখন একটু চা খাওয়া যাক, কারণ চা খাইনি। আর ওই যে আলু পরোটা খেয়ে ঘুমিয়েছি, তো একটু অ্যাসিডিটি লাগতেছিল। তো ভাবলাম যে একটু ইসুপগুলোর ভুসি খাই, ভালো লাগবে। তো পানি খেতে গিয়ে তার সাথে একটু ইসুপগুলো নিয়েছি। আর কাল থেকে যে শুরু হয়েছে বৃষ্টি মনে হচ্ছে এক মুহূর্ত থামেনি। তো ওই তো পায়জামা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গতদিন বারান্দায় ছিল, খেয়াল করিনি। দেখি সকালে উঠে ফ্লোরে পড়ে আছে আর একদম মাটি ময়লা দিয়ে ভরা। তো এখন আর ওটা ওখানে রেখে দিয়েছি, পরে এক কাজ গোসলের সময় এটা ধুয়ে নিব। আর আমি গোসল সবসময় 11টার ভিতরে করে নেই, আর আজকে ঘুম থেকেই উঠলাম 11টায়। এখন যে কি করব, যেদিন দেরিতে সব কিছু হয় দেখবেন সেদিন সারা দিন কাজের সব কিছু এলোমেলো। আর বাইরে তো ঝুম বৃষ্টি, ছেলেটা আমার বৃষ্টির ভিতরে স্কুলে গেছে। আর ওর বাবাকে বলছিলাম ডিম আর শাকসবজি কিছু আনার জন্য, তো স্কুলে দিয়ে আসার সময় নিয়ে এসেছে। গতদিন না কোনো বাজার করা হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সকলে অনেক বেশি ভালো আছেন। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেন, তো বৃষ্টি হচ্ছে গতকাল থেকে। তো বাইরে একদম এই অবস্থা, আর ওয়াশিং মেশিনে কাপড়গুলা ছিল, তো ভাবলাম যে এখানে দিয়ে দেও। তো এগুলা মেয়েরা দিয়ে দিছে, আর চা তৈরি করে নিয়ে আসছে। আমরা সকালে অবশ্য আলু পরোটা খেয়ে নিয়েছি, কিন্তু চা আর খাওয়া হয়নি। ভাবছিলাম একটু 2-1 ঘন্টা না মানে ফ্রেশ লাগবে না, তো এখন একটু ফ্রেশ লাগতেছে, যদিও চোখ মুখের অবস্থা তত একটা ভালো না। তারপরে ভাবলাম এখান থেকে ভিডিওটা স্টার্ট করি আপনাদের সাথে নিয়ে। তো কেমন লাগলো সকালটা? এখন বাজে ওই তো উঠছি কিন্তু অনেক আগে, আবার এখন প্রায় 12:15 বেজে গেছে। এতক্ষণ আবার একটু যে কাপড়গুলা রোদে দেওয়া মানে যে এখানে দেওয়া, ওই পাশে দেওয়া হলো, অনেকগুলা কাপড় ধোয়া হয়েছে, ওগুলা দেওয়া হইলো। আর মাঝে শিউলি আসছে, তো আমি তো শুয়েছিলাম। মেয়েরা বলছে কি কি কাটতে হবে, আমাকে বললো, আমি বলে দিলাম একটু করলা কাটো আর বটবটি ভাজির জন্য। তো করলা ভাজি করব, বটবটি ভাজি করব, সাথে যে কি মাছ মাংস রান্না করবো এখনো কিন্তু ভিজাই না। 12টা বেজে যাচ্ছে, ছেলের আবার স্কুল 1টার দিকে ছেলেকে আনতে যেতে হবে। না এখন আর আমাকে নিঃশ্বাস ফেলানোর সময় নাই। তো প্রথমে আগে কি করব, চা খাবো। চাটা খেয়ে যাব, আগে কাজ করি। চা তো একটু ঠান্ডাই খাই, ফ্রিজ থেকে আগে কি রান্না করবো সেটা একটু ভিজিয়ে দিই, না হলে তো রান্না করতে করতে তো দেরি হয়ে যাবে। আজকে কি খাবো, বড় মাছ? হ্যাঁ, ও বাইরেও মাছ আসছে, ইদানিং প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। বললাম না সকালে সবজি যেটা আমার জন্য আনছে, এটা খালি শরীরে বিষ ব্যথা কমে। আর এখানে আছে থানকুনি পাতা। তো শিউলিকে যেগুলো বাঁচতে বলবো, আমি তো ঘুমেছিলাম, মেয়েরা আর বলেনি, শুধু ও কেটে দিয়ে গেছে যে বটবটি আর করলা এইভাবে পানির মধ্যে রাখে, তো তিতা বের হবে না। করলা আর হয়তো আমার ময়দা দেখার জন্য চলে আসছে। আর হচ্ছে আগে যে কাজে চলে আসছে সেটা আগে করি। বাবা শরৎ মা, তো আজকে আবার শিউলি সকাল সকালে এসে কেটে বেছে দিয়ে গেছে। আমি ঘুমের মাঝে শুধু বটবটি আর করলা কাটার কথাই বলেছিলাম, আর কোনো কিছুই মানে এত ঘুম লাগছিল কিছুই আর বলিনি। সারা দিনটা তো আমাকে এনার্জি নিয়ে চলতে হবে, তাই না? এই ঘুমটুকু কিন্তু আমার জন্য এনার্জি। তো এই জন্য আমি ইচ্ছা করে উঠিনি। তো শাকগুলা কাটে নাই, তো ও যখন দুপুরে আবার আসবে ঘর মোছার জন্য, তখন শাকগুলা একটু কেটে নিব। আর আজকে রান্না করব দেশি চিকেন আর হচ্ছে মাছের ঝোল, পাতলা একটা ঝোল করব। সবজি তো আছেই, আর ডাল করব না, যেহেতু চিকেনেও ঝোল করব, মাছেও ঝোল করব, আজকে আর ডাল করব না। তো দেখলাম করলা কেটে পানির ভিতরে রেখে গেছে। করলা কখনো পানির ভিতরে রাখে? আসলে মেয়েটা না 3 বাসায় কাজ করে, তো দৌড়ের উপর থাকে, কখন কি করে ফেলে না দেখলে এরকমই হয়।
তো আবারও চা খেতে চলে আসলাম। আর চা খেতে খেতে মা কল করলো, মার সাথে কথা বললাম। তারপরে আবার যে সচ্চর আম্মু কল করেছিল, তার সাথেও কথা হলো। এদিকে আবার ফারজানা ভাবিও আসলো, ফারজানা ভাবির সাথেও কথা বললাম। তো ফারজানা ভাবি কেন এসেছিল সেটাও আমি আপনাদের সাথে এখন দেখাবো। আজকে বিছানায় বসে চা খাচ্ছি। ভেবেছিলাম যে বৃষ্টি দেখে দেখে চা খাবো, তো এত জোরে বৃষ্টি জানালাই খুলতে পারছিলাম না। পরে আর নিচে আর বসিনি, বিছানায় বসে চা খেয়ে নিচ্ছিলাম। তো চা খেতে খেতে কিন্তু আমি কল রিসিভ করলাম, মা কল করতে। এজন্য আর যে মাছটা যে ভিজিয়েছি, মাংস ভিজিয়েছি, ওটার আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এদিক চাটাও ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো মেয়েদের খাওয়া দাওয়া শেষ, এর ভিতরে আবার কল করতে করতে আসলো হচ্ছে ফারজানা ভাবি। তো ফারজানা ভাবি হচ্ছে এবার ঈদে যে ড্রেস কিনছে সেটা 36 সাইজ। তো ওনার বডি 36, জামা হয়েছে কিন্তু পায়জামা হচ্ছে না। তো বলতেছে নতুন পায়জামা, আমি কিন্তু একবারও পরিনি, মেয়েদের হয়তো হবে। তো পায়জামার কালারটা খুবই সুন্দর। আর প্যান্ট কার্ড তো আরঙের পায়জামা, আরঙের কাপড় সম্পর্কে তো আপনাদের ধারণা আছে। তো পায়জামাটা আসলে কিন্তু খুব সুন্দর কালার। তো আমি বললাম যে মেয়েরা হয়তো পরলে পরবে, কারণ একদম ভালো মানে পরেই নাই ভাবি। 36 ভাবি তো হবে না, পায়জামাটা একদম ছোট দিচ্ছে। অনেক সময় না এরা এরকম করে, আর অনেক সময় দেখা যায় যে জামার সাথে সাইজ, পায়জামার সাইজটা অনেক সময় বড় হয়ে যায়, বা পায়জামা একটু এরকম করে মাঝে মাঝে। আমার সাথেও হয়েছে, তো ভাবির সাথেও। তো ফ্যানের মাঝে কথা বললাম, জানি না কথাটা কতটা স্পষ্ট হলো। এখন আমি রান্না করতে যাব। কথা বলতে বলতে 12:30 কিন্তু বেজে গেল আমার চা খেতে খেতেই। এদিকে আমি এখন কোনটা রেখে কোনটা করব। তো প্রথমে যে কাজটা করব, তাকে আগে রান্না করব হাবিবের জন্য ঝোলঝোল করে, কারণ ওরা আবার আজকে ড্রয়িং আছে, 3:30টায় ও বের হবে। আর এই যে মাছের ঝোল করব, পাতলা একটা মাছের ঝোল। আর এই ভাজি টাজি করবো, এগুলো এখন করে নিই, যেহেতু সব কাটাকাটি আছে। তো সব দিকে যেহেতু লেট হয়ে যাচ্ছে, এদিকে কিন্তু আমার চিকেন রান্নাটাও হয়ে গেছে। চিকেনটা করে আমি যেহেতু প্রেসার কুকারে রান্না বসিয়েছিলাম, ওটা শুধু খাওয়ার সময় একটু ফোড়ন দিলেই হবে। আর এখন আমি করলা ভাজি আর বরবটি ভাজিটা বসিয়ে দিব। দুই চুলায় বসিয়ে দিয়ে আমি গোসলে যাব। আর তা না হলে দেখা যাবে আমি তাড়াতাড়ি ছেলেকে আনতে যেতে পারবো না। আবার বাইরে বৃষ্টি, এখন বাইরে কিন্তু বের হলেই যে রিক্সা পাবো তাও কিন্তু না। তো সব কিছু মিলিয়ে আমার আজকে কেমন যেন একটা এলোমেলো কাজ হলো। তো এলোমেলো দিনটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি মনে করি আমার মতো অনেকেরই এরকম হয়। আসলে গত দিনে রাতে যে ঘুম হবে না, এটা আমার কোনো ধারণাতেই আসেনি। অনেক দিন যাবত আমার ঘুমের সমস্যাটা হচ্ছিল না, বেশ ভালোই ঘুম হচ্ছিল। তো হঠাৎ করে কালকে একদম ঘুম পাচ্ছে না, শরীরের ভিতরেও ভালো লাগতেছিল না, মনটাও খারাপ। মানে দেখবেন আমার সাথে হয়, আপনাদের সাথে হয় কিনা জানি না, রাতে যদি ঘুম না আসে সব দুশ্চিন্তাগুলো আসে, মাথার মধ্যে ঘুরপাক খায়। আর সারাটা রাত কিন্তু আমি চেষ্টা করেছি অজু অবস্থায় থাকার জন্য, অজু করেই ছিলাম এবং সারাক্ষণ মানে তেলাওয়াত, তারপরে ইবাদতের মাঝে থাকার চেষ্টা করেছি, কিন্তু তা মানে কোনোভাবেই মনটাও শান্তি লাগছিল না। কিন্তু ফজরের নামাজের পরে তারপরে দেখা গেল আস্তে আস্তে ভালো লাগা শুরু করলো। আর ওই যে ঘুম পাচ্ছিল, তো এখন ভাবলাম যে না, আমি এত তাড়াতাড়ি এখন যদি আমি ঘুমিয়ে পড়ি সকালে উঠতে পারবো না। তো ওইটাই হচ্ছে আমার কাল হয়েছে। শেষে যায় কিন্তু আমি 6টার দিকে একটু হলেও মানে শুয়ে পড়লাম, একটু মানে 1.5 ঘন্টার মতো ঘুমিয়ে নিয়েছি। ওটার জন্য আমি আর ছেলের টিফিনটাও আজকে রেডি করতে পারিনি, কারণ শুধু আলু পরোটা রেডি করা ছিল দেখে ওটাই করে খাইয়ে দিলাম বাবা আর ছেলেকে। আর আমিও খেয়ে মেয়েদেরকে আর আজকে ডাকিনি, একটা ঘুম দিয়েছিলাম। আর ওই ঘুম থেকে উঠতে উঠতেই কিন্তু 11টা বেজে গেছে। আর এই তো আমি কি তাড়াহুড়ো করে রান্নাগুলো করছি। চিকেনটা ওইভাবে সব কিছু দিয়ে মাখিয়ে শুধু প্রেসারে শিট দিয়ে নিয়েছি, রেখে দিয়েছি। খাওয়ার সময় শুধু ফোড়ন দিব, এখন আর দিব না। আর এদিকে করলা ভাজি আর ওইদিকে বরবটি ভাজি 2 চুলায় বসিয়ে দিলাম। তো এই 2টা ভাজিও হয়ে যাবে। ভাজিগুলা আমি মনে হয় নামাতে পারবো না, কারণ এইদিকে আমার সময় হয়ে যাচ্ছে। তো আমি যাব গোসলে। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখেন বাইরে, আমাকে কিন্তু এখন বের হতেই হবে, এই বৃষ্টির ভিতরে বের হতে হবে।
দুপুরে না আর কোনো ভিডিও করা হয়নি, কারণ স্কুল থেকে আসতে ভিজে গিয়েছি। মা ছেলে এসে কাপড় চোপড় ছেড়ে ওকে একটু খাইয়ে দিলাম, আর প্রস্তুতি নিয়ে থাকলাম। আজকে ড্রয়িং আছে, তো প্রচণ্ড বৃষ্টির কারণে পরে আর ড্রয়িংয়ে যাওয়া হয়নি। ছেলেও ঘুম দিয়েছিল, আবার আমিও ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে বিকালের নাস্তা এ তো একদম রেডি। পাউরুটি যদি থাকে বাসায় কিন্তু খুব সহজে বাচ্চাদের নাস্তা রেডি করা যায়। তো এই যে নর্মাল একটা স্যান্ডউইচ করে দিলাম, ও খেয়ে নিবে। ওকে নিয়ে এখন আমি আবার বের হব। তো হাবিব খেতে খেতে আমি এখন হচ্ছে আমার চোখ মুখ কেমন লাগতেছে না, আজকে না দুপুরে একটু শুই নাই, না ঘুমানোর জন্য মনে হচ্ছে ঘুম ঘুম লাগতেছে। কিন্তু এখন তো বের হতে হবে, বাজে 6:35। তো ওর হাবিবের টিচার হচ্ছে 7:30টায়। তো আমাকে 10-15 মিনিট আগে তো বের হতেই হবে। ওখান থেকে যাব, যে অর্পাকে নিয়ে তারপর টিচারের বাসায় যাব। দেন ওখানে পড়াশোনা শেষ করে তারপরে আবার ওখান থেকে নিয়ে অর্পাদের বাসায় দিয়ে আসবো। অর্পাদের বাসা থেকে আপনাদের ভাই নিয়ে আসবে, আমি আর আনবো না। তো 2টা টিচার আছে সন্ধ্যার পরে হাবিবের পড়া। তো এই তো একটু রেডি হয়ে যাই। আর কিন্তু কোনো ব্লগ করা দুপুরে হয় নাই। দুপুরে সিম্পল রান্না ছিল, দেখেছি চিকেন রান্না করছি। মাছটা করে নে, মাছটা না লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। ওটা রাতে যদি খাওয়া লাগে তো করে নিব, না হলে আজকে আর করবো না, কারণ সবজি বেশি হয়ে গেছে। গত দিনে ডাল ছিল, তো এই জন্য আবার একটু যে আমরা ট্যাঙ্গা করেছিলাম সেটাও ছিল। তো সব কিছু মিলে যেতে থাকার কারণে আর করা হয়নি। মাছটা না রেখে রাখলাম, বেশি বিরক্ত লাগতেছিল। স্কুল থেকে আসার পর আর করতে ইচ্ছে করতেছিল না। আর আজকে তো কি সুন্দর যে বৃষ্টি হলো, একদম দুপুর থেকে এখনো হয়ে যাচ্ছে মুষলধারে বৃষ্টি। তো এই গরমে টেকা কঠিন। আবার দেখা যায় মুষলধারে বৃষ্টি হয়, আবার ঠান্ডা, আবার 2 দিন পর আবার সে গরম। তা আমার ফুলটা যে গাছ থেকে আজকে আমি ছিঁড়ছি, ফুলটা এখানে আছে, এখানে রেখে দিই। ফুল ছেড়ে আমার কখনো পছন্দ না, তা আজকে কেন জানি ইচ্ছে করলো। আর একদম তো সন্ধ্যার আগে একটু পরে ফুলটা, মানে এই ফুল তো সকালে ফুটে সারাদিন থাকে, সকালে সন্ধ্যায় মানে একটু বুঝে যায়, পরের দিন ঝরে যায়। তো এই জন্য মূলত ছিঁড়ছি, কিন্তু ছেঁড়ার পরে একটু মায়া লাগতেছিল। হয়তো বৃষ্টি হয়ে যাচ্ছে কেন। আসো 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 আসো। ওই যে কয়েন প্লান্টের ওখান থেকে পানি খাচ্ছে। ওনাকে ভালো পানি পছন্দ না। তো এরকম বৃষ্টির দিনে না খিচুড়ি খেতে ইচ্ছে করে খুব। তো রাত্রে আসি, আর মাছটা তো ম্যারিনেট করা আছে। যদি ওর বাবা, মানে আমার হাজবেন্ড এসে বলে যে রাতে খিচুড়ি খাবে, তো মাছটা ভাজি করে দিব। আর চিকেন তো রান্না করাই আছে, খিচুড়ির সাথে চিকেন মাছ ভাজি হলে বেশ মন্দ হবে না, ভালোই হবে। তো সেটা পরে দেখা যাবে। এখন বের হয়ে, আজকে না একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। মজা, মা সন্ধ্যা হয়ে গেছে, ভিতরে আসো। মজু, এই যে দুষ্ট, আসো আসো আসো, লক্ষ্মী মেয়ে আমার। তো আমরা ঝটপট রেডি হয়ে মা ছেলে বের হয়ে পড়বো। 2 টিচারের বাসায় একসাথে পড়া আজকে পড়েছে, কারণ এক টিচার গতদিন পড়ায় নাই, ওই জন্য আজকেই ডেট দিয়েছে। তো 2টা পড়াতে প্রায় 10:30 বেজে গিয়েছিল মা ছেলে বাসায় আসতে আসতে। পরে বাসায় এসে আগে টেবিলে দেখলাম খাবার রেডি করাই আছে। মিমি ওর বাবা খেয়ে নিয়েছে। তো আমরা 1 প্লেটে মা ছেলে খেয়ে নিলাম, আর টুকটাক যে কাজ টুকটাক করে নিয়েছি। এখন বাজে প্রায় 11টা। তো ভাবলাম আগে নিজে ফ্রেশ হই। তো পরে আর ফ্রেশ হতে গিয়ে আর ফ্রেশ না হয়ে বের হয়ে আসলাম, যে না, আগে ডাইনিং আর কিচেনে যে টুকটাক কাজ আছে সেগুলো একটু করে তারপরেই ফ্রেশ হয়ে দেন ঘুমিয়ে পড়বো। আর হাবিবকে তো বললাম তাড়াতাড়ি শুয়ে পড়ো। ওই যে মানে ড্রেস চেঞ্জ করে বিছানা হইতে শুয়ে আছে, তো ঘুমাবে। আর মিমি এখন ডাইনিংয়ে এসে পড়তে বসবে, এই জন্য ডাইনিংটা তাড়াতাড়ি ফ্রেশ করে দিই। আর ওই তো ওই যে এই কয়েকটা থালা বাসন আছে, এই কয়টা ধুলেই কিন্তু রাতের থালা বাসন ধোয়ার পর্ব শেষ। আর ডাইনিংটা একটু মুছে নিব। আর এই যে চুলা টুলা এগুলো কিন্তু সব ক্লিন করাই আছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তো আজকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।